আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি কম্পিউটারের কিবোর্ডের কিগুলো কেন অ্যালফাবেটিক অর্ডারে না করে এলোমেলো র্যান্ডমলি করা হয়েছে। এটাকে কোয়ার্টি বিন্যাস বলে। তো কোয়ার্টি বিন্যাস কি, আর কেন এই কিবোর্ডগুলোকে একটা সিরিয়াল মানে অ্যালফাবেটিক অর্ডার ABCD এরকমভাবে না সাজিয়ে কেন ASDF এরকম মানে র্যান্ডমলি সাজানো হয়েছে সেটা আমরা দেখব। তো আমি অনলাইনে বা গুগলে বিভিন্নভাবে সার্চ দিয়ে কিছু তথ্য বের করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা শুনে নেই কেন, আমরা কম্পিউটারের ভাষায় একটু দেখে নিই। কিবোর্ড কি বর্ণানুক্রমিকভাবে সাজানো হয় না কেন? কারণ ম্যানুয়াল টাইপরাইটারের সময় যখন প্রথম উদ্ভাবিত হয়েছিল, তখন কিগুলো বর্ণানুক্রমিক ক্রমে সাজানো ছিল। কিন্তু লোকেরা এত দ্রুত টাইপ করেছিল যে যান্ত্রিক চরিত্রের বাহুগুলি জট লেগে গিয়েছিল। মূলত যান্ত্রিক টাইপরাইটারদের জন্য তৈরি করা কোয়ার্টি প্যাটার্ন ব্যবহার করে। কোয়ার্টি বিন্যাসের যুক্তি বর্ণমালায় অক্ষরের অবস্থানের পরিবর্তে ইংরেজিতে অক্ষর ব্যবহারের উপর ভিত্তি করে ছিল। কোয়ার্টি কিবোর্ড বিন্যাস যান্ত্রিক টাইপরাইটার থেকে উদ্ভূত হয়। দ্রুত টাইপিংকে কঠিন করার জন্য কিগুলি সাজানো হয়েছে, কারণ পুরানো টাইপরাইটারগুলি সহজেই জ্যাম হয়ে যাবে। অবশ্যই মানুষ অভিযোজনযোগ্য ধরনের এই বাধাবাদী সিস্টেমকে অতিক্রম করতে শিখেছে এবং এখন কিছু লোক তারা কথা বলার বা এমনকি চিন্তা করার চেয়ে দ্রুত টাইপ করে পারে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ।